আসসালামু আলাইকুম সবাইকে নতুন আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে ওয়েলকাম জানাচ্ছি সিঙ্গার শোরুমের পক্ষ থেকে। সো সামনে কিন্তু অলরেডি শীত চলে এসেছে। গ্রাম অঞ্চলের দিকে কিন্তু মোটামুটি কুয়াশা পড়ে যাচ্ছে এবং শহর অঞ্চলে আই থিঙ্ক সামনের মাসে আমরা শীত পেয়েই যাব। তো শীতের মধ্যে আমাদের সব থেকে মানে ঘরের মধ্যে আমাদের সব থেকে যে জিনিসটা প্রয়োজনীয় হয়ে যায় সেটা হচ্ছে ওভেন। ওভেনের কালেকশন অনেকেই আমার চ্যানেলে দেখতে চেয়েছেন, তাই আজকে আমি চলে এসেছি ব্র্যান্ডের একটা শোরুমে যেটার নাম হচ্ছে সিঙ্গার এবং দেখাবো কিছু ওভেনের কালেকশন। তার আগে এখানের অ্যাড্রেসটা আমি একটু আপনাদেরকে শো করে দিচ্ছি। অ্যাড্রেস হচ্ছে 119 রাজবাড়ি রোড, জয়দেবপুর, গাজীপুর। ঠিক আছে, আর নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কামরুল হাসান ভাই যে ব্রাঞ্চ ম্যানেজার তার সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। সো আজকের এই ফুল ভিডিও জুড়ে আমাদেরকে হেল্প করবেন আমাদের ব্রাঞ্চ ম্যানেজার সিঙ্গারের কামরুল ভাই। কামরুল ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? যে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা তো ওভেন দেখবো আজকে। ওভেনের বেশ কিছু কালেকশন চলে আসছে, যেহেতু শীত শুরু হচ্ছে এজন্য আমি কিছু আপনাকে কালেকশন দেখাবো। আচ্ছা, আমরা ফার্স্টে কোনটা থেকে শুরু করব? আপনি ফার্স্টে ছোট থেকে শুরু করি। আচ্ছা, আমরা ছোট থেকে শুরু করি। এটা কি ওভেন ভাই? এটা আমাদের গ্রিল ওভেন, যেটা কনভেকশন বলে। হ্যাঁ, কনভেকশন। জি, এটা গ্রিল ওভেন, যেটার ভিতর শুধু চায়ের পানি থেকে গরম শুরু করে আপনি একটা ফ্যামিলির সকল ধরনের রান্না বান্না করা যায়। কনভেকশন ওভেনে সবকিছুই করা যায়। কনভেকশনটা আরেকটু যেটা হাই কোয়ালিটি কনভেকশন, মানে বেকারি আইটেম, যেটা ঝলসানো আইটেম, ওটা আমরা একটু পরে আসছি। হ্যাঁ, ওকে, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে আপনার, আমি দেখায় দিই, এটা আপনি গ্রিল করতে পারবেন, খাবার দাবার গরম করতে পারবেন। গরম করতে শুধু আমাদের কাস্টমারদের ধারণা যে ওভেনে শুধু খাবার গরম করে, আসলে ওভেনে শুধু খাবারই গরম করে না, একটা ফ্যামিলির যত ধরনের রান্না আছে সবকিছু কিন্তু ওভেনে করা যায়। আচ্ছা, আমাদের এটা একটা জ্বলন্ত চুলা। আচ্ছা, জ্বলন্ত চুলা। আচ্ছা, এই কনভেকশনের কাজগুলো একটু কি কি একটু যদি হিংস দিতেন ভাই আমাদের। সরি, এই যে ওভেনটা দেখাচ্ছেন, এটার কাজটা কি কি একটু বলেন। ওভেনে আপনি ধরেন এই মুহূর্তে আপনি অফিসে যাবেন, ফ্রিজে রান্না করা খাবার আছে, এখন আপনার গ্যাস নেই, এটা গরম করব, ইনস্ট্যান্ট আপনি এটাই গরম করতে পারেন। আচ্ছা, এটা কি ডিফ্রস্ট করার কোনো সিস্টেম আছে? অবশ্যই ডিফ্রস্ট করার সিস্টেম আছে। যেহেতু আমি আর একটু বলি, শীতের কালে ফ্রিজ এমনিতেই খাবার কিন্তু বরফ হয়ে যায়। জি, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা ওভেনে দিলে এটা কিন্তু একটু মানে ছেড়ে দিবে খাবারগুলো। এই যে আপনি এই যেখানে লেখাই আছে অটো ডিফ্রস্ট, আপনি এটা সহজেই আপনি করতে পারবেন। মানে জাস্ট অন করবেন, তারপর অটো ডিফ্রস্টে দিলে আপনার যে কোনো কাঁচা জিনিস ইয়া হয়ে যাবে। মানে ওকে, এটার সাথে কি কি পাচ্ছি আমরা? একটু যদি ভেতরটা এটা আপনার একটা গ্রিল স্ট্যান্ড পাবেন। আচ্ছা, আপনি যে গ্রিল করার জন্য এটা একটা ট্রে কি পাবো? ট্রে সবটার ভিতরে নাই, কিছু কিছু মডেলে এটা আমরা একটা গ্রিল স্ট্যান্ড পাচ্ছি। গ্রিল স্ট্যান্ড পাবেন। ওকে, আমরা জাস্ট এটাতে যে কোনো জিনিস গ্রিল এবং ফ্রাইয়ের ক্ষেত্রে সবকিছু আপনি করতে পারবেন এই ওভেনে। মডেলটা এটার মডেল এটার মডেল হচ্ছে 25 GCH LP, 25 GCH, মানে এটা 25 লিটার ক্যাপাসিটির একটা ওভেন, মিডিয়াম ফ্যামিলির জন্য যথেষ্ট। আচ্ছা, ছোটখাটো পরিবারের জন্য 25 লিটার। কিন্তু এটার প্রাইস কত পড়ছে? এটা প্রাইস 15,400 টাকা। এটা কি ডিসকাউন্ট প্রাইস? না, এরপর ডিসকাউন্ট এই মুহূর্তে সবচেয়ে বিগ ডিসকাউন্ট যেটা, একটা 15,400 টাকার ওভেনে 2,000 টাকা ডিসকাউন্ট, অনেক টাকা ডিসকাউন্ট, মাত্র 13,400 টাকা এই ওভেনটা। আচ্ছা, আমরা আবার বলে দিচ্ছি, এটা 15,000 হচ্ছে রেগুলার প্রাইস, আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 13,400 টাকা। এটা হচ্ছে 25 লিটারের একটা কনভেকশন ওভেন গ্রিল। আচ্ছা, গ্রিল ওভেন। ওকে, থ্যাংক ইউ। নেক্সট এইটা আছে আপনার 30 লিটার ক্যাপাসিটি। 30 লিটার ক্যাপাসিটি, 30 লিটার। এটা মডেল হয় 30 MSO। ওকে, এটার ভেতরটা আমরা একটু দেখবো ভাইয়া। এটাও কি কনভেকশন? না, এটা নরমাল। এটা আপনার শুধু গরম করতে পারেন, রান্না করতে পারেন। এটা গ্রিল অপশন, আপনি গ্রিল করতে পারবেন না। আমি একটু দেখাই, আমরা কিন্তু এটা যেটা দেখছি এটা কিন্তু উপরে স্টেইনলেস স্টিলের ইয়া আছে। হ্যাঁ, আর সাইডে হচ্ছে কি, এটা বডিটা সাইডে স্টিলের। এটাও স্টিল? এটাও স্টিল। হ্যাঁ, এটা হচ্ছে স্টিলের। সো আপনারা কিন্তু অনায়াসে সুন্দর পরিষ্কার করতে পারবেন। এটা শুধুমাত্র যারা গরম করবে, ছোটখাটো রান্না করবে, আপনি ডিফ্রস্ট করবে তাদের জন্য। ওকে, এটা জাস্ট গরম করার জন্য। এটা কিন্তু রান্না কিচ্ছু হবে না। এটার প্রাইসে চলে যাব ভাই। এটার প্রাইস হলো
আপনার 14,000 টাকা, Discount 620 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা ডিসকাউন্ট আছে এই মুহূর্তে। তার মানে 13,000 আমরা টাকা। 13,000 টাকায় পেয়ে যাচ্ছি কত লিটার? 30 লিটার একটা। 30 লিটারের একটা ওভেন। এটা হচ্ছে জাস্ট গরম করতে পারবেন এবারে আপনারা। বিভিন্ন ফাস্ট ফুডের দোকানে ইউজ করতে পারে, যারা সব সময় ইউজ করে তাদের জন্য এটা বেস্ট। কমার্শিয়ালের জন্য ঠিক আছে। ওকে, নেক্সট কোনটা দেখছি? এটা কি কনভেকশন নাকি? না, এটাও আপনার গরম করার ওভেন। শুধু গরম না, আপনি রান্নাও করতে পারবেন। আমরা হ্যাঁ, আমরা শুধু ওভেন বলতে গরম করা বুঝি। আপনি ইচ্ছা করলে রাইস পাক করতে পারেন, ইচ্ছা করলে মাছ রান্না করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন। হ্যাঁ, শুধু এটা পুরানো আইটেমটা হবে না, ঝলসাবে না, এর ব্যবধান এইটুকুই। আমরা যে গ্রিল ট্রিল করি সেটা হবে না। না, গ্রিল হবে না এটা। আচ্ছা, এটাতে আমরা রান্নাও বসাইতে পারবো। হ্যাঁ, রান্না বসাইতে, রান্নাও হবে। ওকে, ঠিক আছে, এটাতে আমরা রান্না করতে পারবো আর আপনারা গরম করতে পারবেন। আচ্ছা, এটা কত লিটার ভাইয়া বলেন? এটা 25 লিটার। এটা 25 লিটার। এটা ইয়াটা বলেন মডেল। এটা মডেল হইল 25 এমএসও এলপি। ওকে, প্রাইস বলে দেন ভাই। এটা প্রাইস 13,500 টাকা। আর ডিসকাউন্ট প্রাইস 1700 টাকা ডিসকাউন্ট এই মধ্যে। 1700 টাকা। 1700 হলে তাহলে কত পড়তেছে ভাইয়া? তাহলে 13,500 থেকে 1700 টাকা ডিসকাউন্ট, 1700 টাকা মাইনাস হয়ে যাবে। ওকে, আপনারা দেখে নেন 13,500 থেকে 1700 টাকা মাইনাস হয়ে যাবে। আপনারা কিন্তু এটা কতদিন পর্যন্ত এই অফারটা থাকবে? এটা আমাদের পুরো শীতকাল জুড়ে এই অফারগুলো থাকবে। পুরো শীতকাল জুড়ে? পুরো শীতকাল জুড়ে। আচ্ছা, এর মাঝখানে আমি একটু কথা বলি যে ভাইয়া কিস্তির যে সুবিধাটা, হ্যাঁ, আমাদের সিঙ্গার মানে আপনি সিঙ্গারের সকল প্রোডাক্টই 10,000 টাকার উপরে দাম যেটার আমরা কিস্তিতে দিতে পারবো। আমাদের মাত্র 30% জমা দিলে আমরা অনায়াসে একটা প্রোডাক্ট আপনাকে দিতে পারবো। মানে যে কোনো ওভেন 10,000 টাকার উপরে যেটা আছে সেটা 30% টাকা, 30% মানে 5,000 টাকা, 5,000 বা কোনো ক্ষেত্রে কম বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা, জমা দিলে আমরা আপনাকে 6 মাসের কিস্তিতে দিতে পারবো। নিম্নতম 5,000 টাকা দিতে হবে। 4,000 টাকা দিলেও আপনি দিতে পারি। আচ্ছা, তাহলে কয় মাসের কিস্তিতে যাবে? 6 মাসের কিস্তিতে। 6 মাসের? 6 মাসের বেশি না? 6 মাসে বেশি, 12 মাসে নিতে পারবে। সেক্ষেত্রে ক্রেডিট কার্ড থাকলে 0% ইন্টারেস্টটা দিতে হবে, ক্রেডিট কার্ড ইউজ হবে। আর 6 মাসের মধ্যে তো আপনারা আল্লাহর রহমতে পরিশোধ করতেই পারবেন। আচ্ছা, এইবার এই সাইডে আমরা একটু আসি। এটা একটা গ্রিল ওভেন আছে। এটা 30 লিটার একটা গ্রিল ওভেন। ওকে, এটার সাথে আমরা একটা স্ট্যান্ড পাবেন। হ্যাঁ, এটার সাথে একটা গ্রিল স্ট্যান্ড পাবেন। গরম করার জন্য ট্রে। এই ট্রেটা সব ওভেনই আছে, কারণ এটার উপর থেকে আপনার যে কোনো পাত্র, ওভেন, পুরো বাটি এটার উপরেই আপনি বসাবেন। আপনারা কিন্তু এটাতে পিৎজাও করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন লেখা আছে এখানে, আপনারা কি কি করতে পারবেন। হ্যাঁ, রিহিট করতে পারবেন। তারপর আপনারা এই যে পিৎজা, ফিশ, পটেটো, চিকেন, ভেজিটেবল, বিফ, মাটন, সসেস, হ্যাঁ মানে ভেগাল সব কিছুই আপনারা কিন্তু এটাতে করতে পারবেন। মানে এটা কি মানে গ্রিল হবে? এটাই গ্রিল হবে। এটাতে গ্রিল হবে, পিৎজা হবে, পুডিং হবে, সবকিছু গরমও করা হবে। আমি বলছি একটা ফ্যামিলির সকল ধরনের রান্না মানে এটা ওভেনে করা যায়, শুধু গরমের জন্য ওভেন না। আচ্ছা, আর রান্নাটা থেকে বেশি হবে যে আপনার এই যে ভাজা পোড়া যে ফ্রাই যে জিনিসগুলো, ফ্রাই আইটেমটা এটা কম হবে, এটা একটু কম। বেকিং আইটেমটা হয়। হ্যাঁ, বেকিং, কিন্তু বেকিং এর সেই কালারটা আসবে এই ওভেনটা আসবে না। বেকিং এর সেই কালারটা আপনারা এই ওইটা আপনি কনভেকশনে যেতে হবে। কনভেকশনে। আচ্ছা, ওকে, আমরা একটা মডেলটা জানি। হ্যাঁ, এটার মডেলের G30 G6 এলপি। আচ্ছা, মডেলটাকে খেয়াল রাখবেন। হ্যাঁ, আর এটা দাম হলো 17,990। এই মুহূর্তে আপনার 3,000 টাকা ডিসকাউন্ট আছে। তার মানে এটাতে আপনার 14,990 টাকা। 14,990 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু 30 লিটারের ওভেন। এই যে 30 লিটারের এই গ্রিল ও মাইক্রোওয়েভ ওভেনটা, ঠিক আছে? ওকে, আপনি একটু আগে জানতে চাইছিলেন যে কনভেকশন, যেটা যে কালার ফ্রাই জাতীয় জিনিস, যেটা ঝলসানো আইটেম, বিস্কিট করি, কেক করি, কালার কিন্তু একুরেট আসে না। হ্যাঁ, সেই ওভেনটা হলো এটা। এই জন্য আমরা ওভেন কেনার ক্ষেত্রে, নির্বাচনের ক্ষেত্রে ভুল করি, যার কারণে এই সমস্যাটা হয়। তাহলে আমাদের কাছে যদি এসে বলেন আপনার কি কাজটা করবেন, আসলে আমাকে তাহলে আপনাকে কোন ওভেনটা প্রোভাইড করবে তা সুবিধা হয় আমাকে। অবশ্যই অবশ্যই অবশ্যই। তাহলে এইটা হলো সেই আপনার কনভেকশন ওভেন যেটা। হ্যাঁ, ওকে ওকে, এটা কনভেকশন ওভেন। এটার ক্যাপাসিটি হলো 30 লিটার। এটার ভিতরে দেখেন আপনি সব ধরনের সেই যে এই যে কনভেকশন লেখাই আছে, মাইক্রোওয়েভ পাওয়ার লেভেলও কিন্তু আছে। হ্যাঁ, পাওয়ার লেভেল, এই যে কনভেকশন আছে, এই আইটেমে দিলে আপনাকে সে ঝলসাই দেবে। যেটা আপনি গ্রিল পুরানো আইটেম যে কেকের যে কালারটা চান, এটা প্রকৃতপক্ষে সেই কালারটা আসবে। ওকে, এই যে দেখেন পপকর্ন, রাইস, পিৎজা, কুকিজ, মানে ইচ এন্ড এভরিথিং করা যাবে। কনভেকশন মানে ইচ এন্ড এভরিথিং করা যাবে। এভরিথিং করা যাবে, কালারটাও একুরেট আসবে, কালারটা পারফেক্ট আসবে এটা। আচ্ছা আচ্ছা, গরমও করা যাবে,
গরমও করা যাবে, কিন্তু একটু লেট হয় গরমের ক্ষেত্রে। না গরমের ক্ষেত্রে লেট, আমরা অপশন ইউজ করতে ভুল করি। আপনি দেখা যায় 1 মিনিটে আমি গরম করতে পারি, কিন্তু ওই অপশনটা আমাকে যেতে হবে। দেখা যায় আপনি টাইম না দিলে কোনো কিছুই হবে না। আমরা শুধু প্রোগ্রাম সঠিকভাবে সিলেক্ট না করতে হলে ঝামেলা, তাহলে এগুলো আমরা অপারেটিং শিখিয়ে দেবো। আচ্ছা, এখানে তো এক ভিডিওতে দেখেন আমরা অপারেটিং যদি শিখাইতে যাই অনেক সময় লেগে যাবে। আপনারা যেটা কিনতে চাবেন আপনারা আসবেন বা ভাইয়াদেরকে ভিডিও কল দিলে ভাইয়ারা শিখাইয়া দিবে যারা দূর দূরান্তে আছেন। আচ্ছা, আমরা এবার 30 লিটারের মডেল নাম্বারটা জানবো, প্রাইসটা জানবো। 30GC V8 এই ওভেনটার মডেল নাম্বার। আচ্ছা, প্রাইস হলো 22,490। এই মুহূর্তে 3,500 টাকা ডিসকাউন্ট আছে, তাহলে 19,000 টাকা এই দাম আছে। 19,000, মাত্র 19,000 টাকায় 30 লিটারের একটা গ্রিল কনভেকশন ওভেন। আচ্ছা, ওকে, ডান। আপনারা কিন্তু স্ক্রিনশট দিতে ভুলবেন না। নেক্সট একটা সবচেয়ে আমাদের ভালো একটা ওভেন, সবচেয়ে লেটেস্ট যেটা, এই ওভেনটাই যে আপনি বলছিলেন আমাদের ট্রে, একটা আলাদা ট্রে দেওয়া আছে আপনাদের নন স্টিক, হ্যাঁ, গ্রিল করার জন্য সুবিধার্থে। আর এই ওভেনটা আরেকটা জিনিস হচ্ছে আপনার 33 ধরনের রান্না করা যায়। স্টেনলেস স্টিল, হ্যাঁ, স্টেনলেস স্টিল, এটার ভিতরে স্টেনলেস স্টিল। আর এটা আলাদা রেসিপি দেখেন 33 ধরনের মানে রান্না করার সিস্টেম আছে এই ওভেনটায়। বুলেটিন রেসিপি 33 ধরনের আইটেম আপনারা করতে পারবেন। আরো অধিক যাবে, কিন্তু মানে কোম্পানি করছে 33টা আইটেম, 33 ধরনের রান্না করতে। 2 বছরের হচ্ছে ওয়ারেন্টি, ফুল 2 বছর ওয়ারেন্টি আমাদের সব ওভেনের সেম। আচ্ছা, 2 বছর ওয়ারেন্টি। আর এমনি কোনো পার্টসের কোনো আছে ভাইয়া? না, আমাদের পার্টস যে কোনো সমস্যা নেই, 2 বছর ফ্রি সার্ভিস। 2 বছর যে কোনো পার্টস হোক, যেটাই হোক, যদি না ভাঙে। আচ্ছা, এটা কি ওয়ান টাচ মানে লোকাল রেসিপি? মানে এটা বুঝলাম না। সব ধরনের রেসিপি এটা সহজে করা যায়। মানে হচ্ছে কি আপনারা এখানে একটা টাচে আপনারা সবকিছু করতে পারবেন। এখানে আপনাদের আলাদা করে যা সিলেক্ট করা লাগবে যে কি করতে চাইতেছেন। জি, হ্যাঁ, তারপরে জাস্ট একটা ক্লিক করবেন, হয়ে যাবে। এই যে ওয়ান টাচ, নামটাই খুব ফ্যান্টাস্টিক দিয়েছে। এটার মডেল আর প্রাইসটা? এটা 30GC 2N এটার মডেল। আচ্ছা, প্রাইস কত? প্রাইস হলো 22,990। এই মুহূর্তে 3500 টাকা ডিসকাউন্ট আছে, এটার দাম পড়বে 19,500 টাকা। মাত্র 19,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা এখানে গ্রিল থেকে শুরু করে সবকিছু এই যে কনভেকশনের সবকিছু এটা হবে, ঝলসানো, পুরানো, গ্রিল, গরম করা, পিজা, কেক, সবকিছু এটা হবে। আচ্ছা, ঠিক আছে। নেক্সট কোনটা দেখবো ভাইয়া? নেক্সট একটা ওভেন আছে আমাদের এই মুহূর্তে 36GC মডেলের। এই ওভেনটায় ভালো ডিসকাউন্ট দিয়েছে কোম্পানি। দেখা যায় এই মানের একটা ওভেন 18,000 টাকা প্রাইস ছিল, এই মুহূর্তে এইটাকে 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 11,000 টাকা করছে। 11,000 টাকা? এটার মডেলটা একটু জানি। ডিসকাউন্ট আছে 36GC মডেল। আচ্ছা, এই যে মডেল নাম্বারটা দেখেন, এটার প্রাইস আবার বলেন। মাত্র 11,000 টাকা। এই মুহূর্তে 18,000 টাকা ছিল, এই মুহূর্তে 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 11,000 টাকা। মাত্র 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন D36GC মডেলটা। একটু মনে রাখবেন, এটা কি কনভেকশন নাকি? হ্যাঁ, এটা গ্রিল হবে, কনভেকশন হবে। এটা কি কনভেকশন ওভেন? এটাতে মনে হয় এটা কনভেকশন কাপ, কনভেকশন হবে না। এটা গ্রিল হবে, গ্রিল গরম রান্না সবকিছুই হবে। ওকে, ঠিক আছে। নেক্সট আমরা এই যে গ্রিল মাইক্রোওয়েভ চলে আসছে। এটা হলো 35GC LP মডেলের, 36GC LP মডেল। এটা 36 লিটার ক্যাপাসিটির একটা ওভেন। আর ওটা কয় লিটারের ছিল? এটাও 36 লিটার। আচ্ছা, এটাও 36। এটা কি মাইক্রোওয়েভ? এটাও মাইক্রোওয়েভ। আচ্ছা, এটা হচ্ছে এই সিস্টেমের পুশ সিস্টেম। হ্যাঁ, আচ্ছা, এখানে একটা গ্রিল স্ট্যান্ড পাবে। যদি কারো একটু বড় দরকার হয় সহজে অপারেটিং করতে। আচ্ছা, আপনারা কিন্তু এই যে এখান থেকে বারকোড স্ক্যান করে এটা রিচ এন্ড এভরিথিং পেয়ে যাবেন। প্রত্যেকটার মধ্যে বারকোডের সিস্টেম আছে। এই যে দেখেন, বারকোড সিস্টেম আছে। সো আপনারা এটা ডিটেলস পেয়ে যাবেন বারকোড স্ক্যান করলে। হ্যাঁ, এটার প্রাইস 17,990। এই মুহূর্তে 2,500 টাকা ডিসকাউন্ট আছে। তাহলে 15,500 টাকা। 15,500 টাকায় আপনারা এই মাইক্রোওয়েভ ওভেনটা পেয়ে যাবেন। ঠিক আছে, মাত্র 15,500 টাকা। এটা 30 লিটারের। জি, 30 লিটার। ওকে, নেক্সট আর একটা দেখবো, লাস্ট ওয়ান। এটা নরমাল, যে দেখা যায় একটা ছোটখাটো ফ্যামিলিতে শুধু গরম করবে আর হালকা পাতলা কিছু রান্না করবে, তাদের জন্য এই ওভেনটা রান্না করবে। এটা থেকে পিজা পুডিং হবে না ভাই? এটা থেকে পিজা হবে, এটা পিজা পুডিং হয়। আচ্ছা, পিজা পুডিং হবে প্রত্যেকটা ওভেনে, কিন্তু কালার আসবে না।
একুরেট কালারটা আসবে ওই যে যেটা বললো সেটার মধ্যে, যেটা বেকিং কনভেকশন হ্যাঁ হ্যাঁ সিস্টেম আছে। কনভেকশন সিস্টেম যেটা, এটাতে আপনারা এটা 12,990 ডিফ্রস্ট করতে পারবেন। হ্যাঁ। হ্যাঁ ধরেন এই যে আমরা ডিপ ফ্রিজে যে রাখি, ফ্রিজে রাখা খাবারটা হ্যাঁ, সহজেই আপনি এটা কাঁচা যে মাছ মাংসটা জি। সেটা আমরা ঢুকায় জাস্ট এই যে ডিফ্রস্ট দিয়ে আমরা স্টার্ট করে দিলে সেটা অটোমেটিকলি নরম হয়ে আসবে, পরে আমরা রান্না করে ফেলবো এবং এইটাতে জাস্ট আমরা গরম করতে পারবো খাবার। আর টুকটাক যে ফ্যামিলির যে কোনো গরম করা, রান্না করা, ছোটখাটো রান্না করা। হ্যাঁ, আর সেগুলো পারবো। সবচেয়ে ওভেনে মজার ব্যাপার হলো রান্না করতে তৈল খুবই কম লাগে। আপনি স্বাভাবিকভাবে রান্না করতে যে অনেক তেল লাগে, আর এতে খুবই সামান্য তেল লাগে। সামান্য তেল দিয়ে just ঢুকাই দিলাম এটা আর স্বাস্থ্যসম্মত, কারণ এটা তো মাইক্রোওয়েভ মানে তরঙ্গ কম্পনের মাধ্যমে রান্নাটা তৈরি হয়, হ্যাঁ, কোনো বাতাসের হিটে না। মধ্যে। ওয়েভ মানে কি? ওই তরঙ্গের বাতাস, মাধ্যমে কম্পন সৃষ্টি করে এটা রান্নাটা হয়, যার মানে সব গুণাগুণ বজায় থাকে, তেল কম লাগে। ওকে, আমরা এটার প্রাইস আর মডেলটা একটু এটা প্রাইস 12,990 টাকা। আচ্ছা, আর ডিসকাউন্ট আছে এটাতে? এটা ডিসকাউন্ট আছে, 1,000 টাকা ডিসকাউন্ট আছে। তাহলে হবে কি 11,990 টাকা। 990। আর এই যে আমি মডেল নাম্বারটা বলে দিচ্ছি, এটা কত লিটার ভাইয়া বলেন? এটা 825 mho। আচ্ছা, এটা হচ্ছে মডেল নাম্বার। লিটার কত? এটা 25 লিটার। 25 লিটার। এটা হচ্ছে ছোটখাটো ফ্যামিলির জন্য। ওকে, সো আমরা কিন্তু অনেকগুলো দেখে নিলাম, ওভেন, মাইক্রোওয়েভ, তারপরে কনভেকশন। হ্যাঁ, কোনটা কি ভাইয়া বুঝিয়ে দিয়েছে, তাও অসুবিধা হলে আবার ভাইয়াকে নক দিবেন, ভাইয়াকে বিরক্ত করবেন, জ্বালাবেন এবং বলবেন যে কোনটা কিভাবে ভাইয়ারা দেখিয়ে দিবে। তো ডেলিভারি প্রসেসিংটা একটু বলে দেন। একটা যদি ক্যাশের মাধ্যমে কিনতে চায় তাহলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো, আর যদি কিস্তিতে হয় তাহলে আমাদের শোরুমে যোগাযোগ করতে হবে। আচ্ছা, আপনারা যদি ফুল পেমেন্ট করেন সো সারা বাংলাদেশে পেয়ে যাবেন। হ্যাঁ, আর যদি আপনারা কিস্তিতে নেন সেক্ষেত্রে আমাদের শোরুমে যোগাযোগ করতে হবে, কারণ কিস্তিতে অনেক ব্যাপার স্যাপার থাকে, কাগজে কন্ডিশন থাকে। ওকে, এগুলোর সবগুলোর ওয়ারেন্টি হচ্ছে 2 বছর। 2 বছরের। ওকে, থ্যাংক ইউ সো মাচ কামরুল ভাই। থ্যাংক ইউ। তো আমরা তখন ওভেনের কালেকশন দেখে নিলাম, যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, অথবা ডিরেক্ট কল দিয়েও আপনারা চ্যানেলের নাম বললে ভাইয়া বুঝে যাবে কোন ওভেনটি আপনি যাচ্ছেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।